গুড মর্নিং ফ্রেন্ড, তোমাদের আমার চ্যানেলে আবার জানাই স্বাগত। এখন বাজে বেলা 11টা, আর এই দেখো আকাশে প্রচণ্ড রোদ্দুর। আজকে আমি তোমাদেরকে বলবো, তোমাদের বাড়িতে যদি কারোর বাড়িতে পাখি থাকে তাহলে পাখির ঘরও নিশ্চয়ই একদম গরমে তেতে উঠেছে। তার জন্য তোমরা কি করবে, এই দেখো কিছু ইনডোর প্ল্যান্ট তোমরা কালেক্ট করো, বা তোমাদের বাড়িতে যদি থাকে অবশ্যই তোমরা পাখির ঘরে রেখে দাও। এতে টেম্পারেচারটা কম হবে এবং পাখিরাও একটু শান্তি পাবে। কিছু ইনডোর প্ল্যান্টের মধ্যে তোমরা কি কি গাছ রাখবে? অ্যারিকা, জেড প্ল্যান্ট, স্নেক প্ল্যান্ট, এই যে স্পাইডার প্ল্যান্ট, এটা হচ্ছে যে প্ল্যান্ট তোমরা দেখতে পাচ্ছ এই যে, এবং স্নেক প্ল্যান্ট, অ্যালোভেরা, মানি প্ল্যান্ট, বিভিন্ন ধরনের প্ল্যান্ট, ইনডোর প্ল্যান্ট তোমাদের পছন্দ মতো তোমরা রাখতে পারো। আমি এই প্ল্যান্টগুলোর সাথে এই যেখানে অ্যারিকার একটা ঝাড় রেখেছি। এই গরমে টেম্পারেচার কন্ট্রোল করতে এবং পাখিদেরকে একটু স্বস্তি দিতে অবশ্যই তোমরা তোমাদের ঘরে, পাখিদের ঘরে গাছ অবশ্যই রাখো। থ্যাংক ইউ।